হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ মি জিহাদি ফ্রম জিহাদি কফিওয়ালা। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে এসপ্রেসো মেশিনের পার্টস সম্পর্কে আপনাদেরকে নামগুলো জানাবো। যারা বিজ্ঞানের বারিস্তা আছেন তারা শিখতে পারেন, অনেক বেশি উপকার হবে। সো একজন বারিস্তার কফি শপে কাজ করার জন্য আমাদের যে জিনিসগুলো দরকার হয়, একটা হচ্ছে গ্রাইন্ডার আর একটা হচ্ছে এসপ্রেসো মেশিন। এইটা হচ্ছে গ্রাইন্ডার, যেটা সাহায্যে আমরা কফি বিনটাকে মূলত গুঁড়ো করি, আর হচ্ছে এসপ্রেসো মেশিন, যেটার সাহায্যে মূলত আমরা এসপ্রেসোটাকে বের করি। ঠিক আছে, সো এই যে দেখতে পাচ্ছেন আমার ডান হাতে এখন যেই একটা আইটেম, এই পার্টসটার নাম হচ্ছে গ্রুপ হ্যান্ডেল অথবা পটা ফিল্টার। দেখেন ভাই, এটা খুব ইজি সিম্পল নামটা। এটার সাহায্যে আমরা কফি গুঁড়োটাকে পটার ফিল্টারের মধ্যে নেওয়ার পরে মেশিনে আমরা লক করে দেই, তখন শর্টটা পড়ে। সো এটার নাম হচ্ছে গ্রুপ হ্যান্ডেল অথবা পটার ফিল্টার। দেন হচ্ছে যে আমার হাতে একটা থার্মোমিটার আছে, মিল্ক মাপার জন্য থার্মোমিটার, যেটার সাহায্যে আমরা মিল্কটাকে গরম করতে পারি 60 থেকে 70 ডিগ্রি টেম্পারেচার মেনটেন করার জন্য। দেন হচ্ছে দেখেন যে এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে ট্যাম্পার, মানে ট্যাম্প, আমাদের যে কফি গুঁড়োটাকে ট্যাম্প করতে হয় এই। তারপর এই জিনিসটার নাম হচ্ছে ট্যাম্প হোল্ডার, মানে ট্যাম্পটা যেটার উপরে থাকে সেটা হচ্ছে ট্যাম্প হোল্ডার। তারপর এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, আর এই যে বিনটা যেটার মধ্যে আছে, যেমন এতটুক জায়গা, এটাকে বলে বিন হোপার। তারপর এটা হচ্ছে মেইন সুইচ গ্রাইন্ডারের, জাস্ট সুইচ অফ করলে অফ হয়ে যায়। তারপর এই পাশে দেখেন একটা গেট স্লাইড আছে, এই যে গেট স্লাইড, এটা হচ্ছে গেট স্লাইড। এটা যদি আমি বন্ধ করে দেই তাহলে কি হবে, গেট স্লাইডে আর কফি বিনটা পড়বে না। সো এই গেট স্লাইডটা জাস্ট নামটা জানা যায়। এখন আমি বন্ধ করে দিলাম, এখন আর বিনটা পড়বে না। দেন হচ্ছে যে এই যে কলার অ্যাডজাস্টমেন্ট, মানে আমাদের সবচেয়ে বেশি যেই ইম্পর্টেন্ট কাজটা হতে পারে গ্রাইন্ডারে, যে কলার অ্যাডজাস্টমেন্ট। এই যে এইভাবে করে অনেক সময় আমাদের ঘুরানো হতে পারে যখন আমাদের শটগুলো দ্রুত পড়ে কিংবা আস্তে আস্তে পড়ে। সো আমার এই যে 2 পয়েন্টের পরে ধরেন এই জায়গায় ছিল এই যে কলার অ্যাডজাস্টমেন্টটা। প্রত্যেকটা গ্রাইন্ডারে দেখা যায় যে দুইটা সুইচ থাকে, একটা হচ্ছে সিঙ্গেল কাপের জন্য, একটা হচ্ছে ডাবল কাপের জন্য। মানে সিঙ্গেল কাপ মানে সিঙ্গেল এসপ্রেসো, ডাবল মানে ডাবল এসপ্রেসোর জন্য। দেন আমি মেশিনে চলে আসতে চাচ্ছি, এই যে এইটাকে বলে ডিপ ট্রে। এই যে ডিপ ট্রে, এটার নাম কি, ডিপ ট্রে। দেন হচ্ছে এটার নাম, এইটা হচ্ছে স্টিম ওয়ান্ড, স্টিম ওয়ান্ড, যেটা সাহায্যে আমরা মিল্কটাকে গরম করি, ফ্রোথ করি। তারপর হচ্ছে স্টিম ওয়ান্ড গেল। দেন এটা হচ্ছে হট ওয়াটার ট্যাপ, এই যে গরম পানি যে পড়ছে এটাকে বলে হট ওয়াটার ট্যাপ। এইটাকে বলে টাচ প্যাড কিংবা কি প্যাড, আপনি সুইচ প্যাডও বলতে পারেন। টাচ প্যাডের সাহায্যে আমরা কি করি, এসপ্রেসো বের করি, ডাবল এসপ্রেসো বের করি। দেন হচ্ছে আমাদের দেখেন এখানে একটা প্রেসার গজ আছে, এটাকে বলে প্রেসার গজ। এটার সাহায্যে আমরা বুঝতে পারি যে মেশিনটা আমাদের ওকে আছে। এখন দেখেন 1.5 আছে, তার মানে মেশিনটা ঠিক আছে, এটাকে বলে প্রেসার গজ। আরেকটা ইন্ডিকেটর আছে এখানে দেখেন, এই যে এটা হচ্ছে একটা বারের সিগন্যাল। অনেক মেশিনে এই প্রেসার গজ এবং বারের সিগন্যালটা একই সাথে থাকতে পারে, আমাদের মেশিনে হচ্ছে আলাদা। আমরা যখন সুইচটা প্রেস করি আপনি দেখবেন যে এটা 9 বার, এই যে 10 বারে চলে আসবে। এই যে দেখেন এখন এটা 10 বারে চলে আসে, তাই না? তো এর মানে হচ্ছে যে এখানে মেশিনের ভিতরে প্রেসার ক্রিয়েট হচ্ছে, সেটা বোঝানোর জন্য। ওকে, দেন আরেকটা জিনিস হচ্ছে কি, এই যে গোল জিনিসটা, এই যে এই জিনিসটাকে বলা হয় গ্রুপ হেড। মানে কি, গ্রুপ হেড মানে মেশিনের মেইন জিনিসটাই গ্রুপ হেড। অনেক মেশিনের 2টা গ্রুপ হেড থাকবে, 3টা গ্রুপ হেড থাকবে, 4টা গ্রুপ হেড থাকবে। যত মেশিনই থাকুক না কেন, গ্রুপ হেডের কাজ থেকে হচ্ছে কি এসপ্রেসোটা গ্রুপ হেডের মাধ্যমে বের হওয়া। তারপরে আমি একটু নিচে দেখাই, দেখেন ভাইয়া, এই যে এখানে একটা স্ক্রিন আছে। হ্যাঁ, এই যে এটা স্ক্রিন, এটাকে বলে প্রিসিশন শাওয়ার স্ক্রিন। আমরা যদি গোসল করি, আমরা গরম ওই যে শাওয়ার দিয়ে গোসল করি না, এই দেখেন শাওয়ারের মতো পানি পড়ছে। সো এটা হচ্ছে শাওয়ার স্ক্রিন। দেন যদি আমি বলতে চাই এটাকে আমরা বলি নক বিন। নক বিন মানে কি, এই যে নক করলাম, কফির ডাস্টটাকে এখানে ফেললাম, সেটাকে বলে নক বিন। আর এগুলো তো খুবই বেসিক জিনিস, এগুলো আপনাকে জানলে মোটামুটি দেখা যায় যে মেশিন সম্পর্কে আপনি আইডিয়া পেয়ে যাবেন। এই যে এটা একটা দেখেন ফিল্টার বাকেট, মানে এটা হচ্ছে ব্লক বাস্কেট। আমরা যখন রাতে কফি মেশিন ক্লিন করি তখন এইভাবে করে ব্লক বাস্কেটটা পটার ফিল্টারের মধ্যে দিয়ে লক করে দিয়ে পরিষ্কার করি।
সেটাকে বলা হয় ব্লক বাস্কেট। তারপর দেখেন একটা টাইমার, এটাকে বলে টাইমার। এটার সাহায্যে আমরা এসপ্রেসোটা কত সেকেন্ডে পড়লো সেটা মেজার করতে পারি, এটাকে বলা হয় টাইমার। দেন আর কি আছে, মোটামুটি দেখা যায় যে এই জিনিসগুলো। ও আবার এটা পিচার, এটার নাম কি, যেটার সাহায্যে আমরা মিল্কটাকে গরম করি, এটাকে বলা হয় মিল্ক পিচার। এটার নাম হচ্ছে ব্রাশ, খুব সিম্পল, জাস্ট ব্রাশ। সো আই থিঙ্ক একজন বিজ্ঞানের বারিস্তার এই নামগুলো জানাটা খুবই প্রয়োজন বারিস্তা হিসেবে কাজ করার জন্য। সো আশা করছি আপনারা এই ভিডিও দেখে কিছু হলেও উপকৃত হবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, থ্যাংক ইউ ভেরি মাচ।